এখনকার টেক ওয়ার্ল্ডের সবচেয়ে বড় নিউজ হলো স্যামসাং এর নতুন 20 ফোন স্যামসাং গ্যালাক্সি S26 আলট্রা। আর আপনারাও যদি স্যামসাং এর ফ্যান হন তাহলে এই ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই দেখবেন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো স্যামসাং এর নতুন ফোন স্যামসাং গ্যালাক্সি S26 আলট্রার ব্যাপারে। তো যদি আপনারা এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে ফার্দার আমি এরকম টাইপের ভিডিও দিলে সাথে সাথে যেন আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। তো চলুন দেখে নিই এই ফোনটার একটা কুইক আনবক্সিং। এটা হলো S26 আলট্রার বক্স, আর আমার কাছে যে কালারটা আছে সেটা হলো কোবাল্ট ভায়োলেট। আর যেই কালারের ফোনটা হবে এখানে একটা সেরকম টাইপের ট্যাগ দেখতে পাবেন। আর আমার কাছে যে ভ্যারিয়েন্টটা আছে সেটা হলো 12GB র্যাম আর 512GB স্টোরেজ। তো এবার এটাকে আমি ওপেন করে নেব। তো ওপেন করতে না করতে আমরা এই ফোনটাকে দেখতে পাচ্ছি, ফোনটাকে আমি পরে দেখছি। তাছাড়া যদি দেখি এর মধ্যে টাইপ সি টু টাইপ সি কেবল পাচ্ছি এর সাথে। তো এবার দেখবো অ্যাকচুয়াল ফোনটা। তো এটা হলো ফোনটা, আর এটা যে আমি কালারটা নিয়েছি যেটা বললাম কোবাল্ট ভায়োলেট। সো এই হলো ফোনের লুক অ্যান্ড ফিল। আর এখন যেই চেঞ্জেসটা দেখতে পাচ্ছি, আগে এটা অন্য মেটেরিয়াল ছিল, এখন যেটা প্রোভাইড করেছে আবার এটা অ্যালুমিনিয়াম ফ্রেম দিয়েছে, তার জন্য অনেকটা লাইট ওয়েটও হয়েছে ফোনটা। আর যদি আপনারা ক্যামেরা মডিউলটার দিকে নোটিস করেন, এটা অনেকটা যেই ফোল্ড যে সিরিজগুলো আছে স্যামসাংয়ের তার থেকে অনেকটা অ্যাডাপ্ট করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা বাম্প টাইপের আছে। যদি এই ফোনটা ডিজাইন আর বিল্ড কোয়ালিটির কথা বলি, ডিজাইন সিমিলার টু S25 আলট্রার মতনই, বাট একটা জিনিস যেটা এখানে চেঞ্জ করা হয়েছে, এখন যে ফ্রেমটা পান সেটা হলো অ্যালুমিনিয়াম ফ্রেম। আর অ্যালুমিনিয়াম ফ্রেমের জন্য এর ওয়েটটাও অনেকটা আগের থেকে রিডিউস হয়েছে, আর তার সাথে সাথে থিকনেসটাও অনেকটা কমে গেছে। আর যদি আপনারা দেখেন এটার ফ্রন্ট আর ব্যাক দুটোই গ্লাসের, বাট একটা জিনিস আপনারা নোটিস করে থাকেন, এর যে ক্যামেরা মডিউলটা আছে ক্যামেরা মডিউলে চেঞ্জেস হয়েছে। আর ক্যামেরা মডিউলটা অনেকটা যেটা ফোল্ডের সিরিজে আমরা দেখতে পাই স্যামসাংয়ের, সেরকম টাইপেরই ইউজ করা হয়েছে। এইবার যদি এই ফোনটার ডিসপ্লে নিয়ে কথা বলি, স্যামসাংয়ের ডিসপ্লে নিয়ে কোনো ডাউট করা যায় না। এতে প্রোভাইড করা হয়েছে 6.9 ইঞ্চের সুপার অ্যামোলেড ডিসপ্লে। আর এটাতে আপনারা খুব আরামসে যে কোনো মিডিয়া কনজাম্পশন করতে পারবেন। আর এটা যে ব্রাইটনেসটা আছে আউটডোরেও খুবই ভালো আউটপুট দেয়। আর তার সাথে সাথে স্যামসাং এখানে এটা প্রোভাইড করেছে নতুন একটা ফিচার, প্রাইভেসি ডিসপ্লে। প্রাইভেসি ডিসপ্লে মানে যদি আপনি আপনার ফোনের মধ্যে কিছু টেক্সট মেসেজ অথবা পাসওয়ার্ড বা পিন কিছু টাইপ করছেন, আপনার পাশে যদি কেউ বসে থাকে সেটা নোটিস করতে পারবে না, মানে দেখতে পাবে না স্পষ্টভাবে। তো সেটা হলো স্যামসাংয়ের একটা নতুন ফিচার। তো দেখে নেবো এটার একটা কুইক ডেমো। তো আমি যে প্রাইভেসি ডিসপ্লেটার কথা বলছিলাম সেটার একটা কুইক ডেমো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখন যদি দেখি আমার ফোনে প্রাইভেসি ডিসপ্লেটা অফ আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে এখন আপনারা ক্লিয়ারলি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। তো এখন আমি যেটা করবো, আমি এখন সাপোজ আমি অ্যামাজন ওপেন করলাম, এই অ্যামাজনও হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো ডিসপ্লেটা। আর আমি যদি বেন্ডও করি তাহলেও সাইড থেকেও আপনারা দেখতে পাচ্ছেন। এবার যে এই নতুন ফিচারটা দিয়েছে প্রাইভেসি ডিসপ্লে, আপনাদেরকে এটা অন করার জন্য যেটা করতে হবে, যদি এখানে দেখেন এই নোটিফিকেশন সেন্টার থেকে এটাকে আপনাকে স্ক্রল ডাউন করলেন, আর স্ক্রল ডাউনে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন প্রাইভেসি ডিসপ্লে। এটাকে যদি আপনারা অন করে দেন, তো এইবার যদি আমি দেখাই আপনাদেরকে, এইভাবে তো আপনারা দেখতে পাচ্ছেন, বাট একটু যদি ভিউইং অ্যাঙ্গেলটা চেঞ্জ হয় আপনারা দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন এখন কিছু মানে সেরকমভাবে দেখা যাচ্ছে না। তো আমি এখন প্রাইভেসি ডিসপ্লেকে আমি সেম পজিশনে রেখে প্রাইভেসি ডিসপ্লেটা কিন্তু অফ করছি, দিয়ে আপনারা মানে ডিফারেন্সটা বুঝতে পারবেন। এবার দেখুন আমরা প্রাইভেসি ডিসপ্লেটা অফ করে দিলাম। তো আই হোপ এখন আপনারা পুরো জিনিসটাই ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। এই হলো প্রাইভেসি ডিসপ্লে অফ অবস্থায়, আর এটা হলো প্রাইভেসি ডিসপ্লে অন অবস্থায়। তো এটা বলতে পারি এটা খুবই একটা ভালো ফিচার প্রোভাইড করেছে। আপনারা যদি পাবলিক প্লেসে যদি কোনো পাসওয়ার্ড বা পিন দেন, আশেপাশে যদি কেউ আপনার বসে থাকে, সে যদি নোটিস করে আপনার ফোনের স্ক্রিনের দিকে, যদি আপনার প্রাইভেসি ডিসপ্লে অন করে রাখেন, তাহলে এটা অনেকটাই মানে সিকিওর আপনাদের জন্য। আর প্লাস এটা বিভিন্ন অ্যাপের সাথেও কাস্টমাইজেশন আছে, আপনি এটা পার্টিকুলার কোনো অ্যাপের জন্য এটাকে অ্যাপ্লাই করতে পারবেন সেটা। যদি এবার এই ফোনটার পারফরমেন্স নিয়ে কথা বলি, স্যামসাং প্রোভাইড করেছে এই আলট্রা সিরিজের কোয়ালকম স্ন্যাপড্রাগন 8 এলিট জেন 5 এর চিপসেট। তার মানে হেভি মাল্টিটাস্কিং হোক অথবা গেম হোক কিছুতেই আটকাবে না। তার সাথে সাথে এই ফোনটা যেটা আমার কাছে আছে সেটাতে আছে 16GB র্যাম। এআই হোক বা ব্যাকগ্রাউন্ড কোনো টাস্ক হোক কিছু নেই, কোনো চিন্তা নেই, আরামসে চলবে। আর আমি ফোনটা বিগত 3 উইকস দিয়ে ব্যবহার করছি, আমার কোনো এতে ল্যাগ বা ইস্যু কিছু আমি পাইনি। এবার কথা বলবো এই ফোনটার ক্যামেরা সম্বন্ধে। আলট্রা মানে আমরা জানি এর ক্যামেরা, আর এবার এতে আছে 200 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। আর এটা যে অ্যাপারচারটা আছে আগের থেকেও বাড়িয়ে দেওয়া হয়েছে, তার মানে লো লাইট অথবা নাইটেও আপনারা পাবেন ক্লিয়ার ইমেজ। আর তার সাথে সাথে আছে এতে দুটো 50 মেগাপিক্সেল, একটা হলো টেলিফোটো আর একটা হলো ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। আর তার সাথে এর মধ্যে আপনারা 100x জুমেও আরও পাবেন ক্লিয়ার ইমেজ প্রিভিয়াস ভার্সনের থেকে। আর আপনারা যদি মোবাইল ফটোগ্রাফি করতে ভালোবাসেন, তাহলে এটা হতে পারে আপনাদের জন্য একটা ভালো অপশন।
এবার যদি এই ফোনটার ব্যাটারি অ্যান্ড চার্জিং নিয়ে কথা বলি, এই ফোনটায় প্রোভাইড করা হয়েছে 5000 mAh এর একটা ব্যাটারি। আর আমি এটার থেকে ভালোই খুব ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আমি মিডিয়া কনজাম্পশন, ইউটিউব, ফেসবুক এতে অনেক কিছুই করেছি, তাতেও আমার মনে হয়নি যে ব্যাটারি অনেকটা খুব ভালোভাবে ড্রেন হচ্ছে সেরকম না। আমাকে এটা থ্রু আউট দ্য ডে খুব ডিসেন্ট ব্যাটারি ব্যাকআপ দিয়েছে। আর এতে এখন সাপোর্ট করে 60 ওয়াটের ফাস্ট চার্জিং, তার মানে আপনি এতে 75% অবধি চার্জ করতে পারবেন অনলি 30 মিনিটসে। এইবার আসি মেন জিনিসে, এই ফোনটার প্রাইসিং। যদি আমরা ইন্ডিয়াতে দেখি, স্যামসাং গ্যালাক্সি S26 আলট্রার বেস ভ্যারিয়েন্ট, যেটা কিনা 256GB, এর প্রাইসিং স্টার্ট হচ্ছে 1,40,000 দিয়ে। যদি আলাদা করে কার্ড ডিসকাউন্ট থাকে সেটা আলাদা ব্যাপার। আর এর যে হায়ার ভ্যারিয়েন্টগুলো আছে তার প্রাইস আরও বেশি হবে। তো ফাইনাল কনক্লুশন, আপনাদের কি মনে হয় স্যামসাং গ্যালাক্সি S26 আলট্রা কি বিট করতে পারবে অ্যাপেল আইফোনের যে 17 Pro এর সিরিজগুলো আছে? তো আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল যদি নতুন হন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট আবার এরকম কোনো একটা ভিডিওতে। তো টিল দেন, টাটা।